আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের ভিতরে খুবই মজার একটা রেসিপি শেয়ার করতে চলে আসছি। এটা হচ্ছে ভুড়ি রান্না। তো আজকে আম্মু অল্প পরিমাণে ভুড়ি রান্না করবে। আপনাদের সাথে ভুড়ি পরিষ্কার করার একটা ব্লগ শেয়ার করছিলাম। তো আম্মু ভুড়ি পরিষ্কার করে ওটা একদম রেডি করে রাখছিল যে বের করেই রান্না করা যাবে এরকমের। তো এখন সেটা রান্না করার জন্য আম্মু হচ্ছে কড়াইতে তেল দিয়ে এখানে গরম মশলা যেগুলো দেয় তেজপাতা, দারচিনি, এলাচ ওগুলো দিয়ে দিল। দিয়ে একটু গরম করে এর ভিতরে ভুঁড়ি দিয়ে দিল। ভুঁড়ি দিয়ে আম্মু হচ্ছে এখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে দিবে। যেহেতু ভুঁড়িটা আগে থেকেই হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে রাখছে আম্মু, এখন একটু লবণ হলুদ কম দিলেই হবে। তো আম্মু সব কিছু এখন দিয়ে দিল, দিয়ে সুন্দর করে এখন অল্প আঁচে ভুঁড়িটাকে ধীরে ধীরে ভেজে নিবে। তো আমরা হচ্ছে ভুঁড়ি 2-3 রকমভাবেই রান্না করে খাই। আলু দিয়ে রান্না করে আম্মু, ছোট ছোট করে আলু কেটে দিয়ে একটু মাখা মাখা ঝোল করে রান্না করে, আবার ভাজা ভাজা করেও রান্না করে, আবার কখনো কখনো একটু রসা রসা মানে মশলা থাকবে, ঝোল ঝোল মাখামাখি এরকমের ওরও রান্না করে। তো আম্মু এখানে আরও একটু ভুঁড়ি অ্যাড করে দিল। বাসায় মানুষ কম, আম্মুই ভার আমি 3জন, যে কারণে ছোট কড়াইতে অল্প করেই রান্না করতেছে। তো আম্মু কিছুক্ষণ ভুঁড়িটা একটু ভেজে নেওয়ার পরে এখানে হচ্ছে কুচি করে কেটে রাখা যে পেঁয়াজ ছিল ওই পেঁয়াজটা দিয়ে দিবে। আর সাধারণত আম্মু যখন ভুঁড়ি রান্না করে এর ভিতরে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেয়। আর টেস্টটাও দারুণ হয় আম্মুর হাতের ভুঁড়ি রান্নার। সবাই তো প্রশংসা করে, আমার কাছে তো জাস্ট ওয়াও লাগে আম্মুর হাতের ভুঁড়ি রান্না। আম্মুর হাতের ভুঁড়ি রান্না কি, সব কিছুই আমার ভালো লাগে আমার আম্মুর হাতের। তা আম্মু হচ্ছে এখানে আস্ত কিছু রসুনের কোয়া অ্যাড করে দিল সাথে। তো আম্মুর ভুঁড়ি বলেন, গরুর মাংস বলেন, হাঁসের মাংস, এগুলো রান্নার একটা বিশেষত্ব হচ্ছে আম্মু খুবই সিম্পলভাবে রান্না করে, বাট জানি না কেন জানি আম্মুর রান্না আমার কাছে খুবই ভালো লাগে, অন্যরাও প্রশংসা করে। আর বিশেষত্বটা হচ্ছে যেটা, আম্মু আস্ত রসুনের কোয়া বা গরুর মাংসের ভিতরে আলাম যে আস্ত রসুন থাকে সেটা ধরেই দেয়। এটা যখন ভাত দিয়ে খাওয়া হয়, উফ, টেস্টটা জাস্ট অসাধারণ লাগে, খুবই ভালো লাগে। তো আম্মু হচ্ছে এই যে রসুন পেঁয়াজ দেওয়ার পরে আস্তে আস্তে এটাকে নাড়তেছে, ঢেকে দিচ্ছে, আবার ঢাকনা তুলে আবার নাড়তেছে। একটু সময় নিয়েই আম্মু এই ভাজার কাজটা করবে, একদম টানা জালে রান্না করবে না এটা, অল্প অল্প আঁচে ভাজলো। এরপরে এখানে বেশি কিছু না, আম্মু পরিমাণ মতো একটু জিরা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দিল, দ্যাটস ইট। যেহেতু আস্ত রসুনের কোয়া দিচ্ছে এর ভিতরে আর কাটা পেঁয়াজ, এজন্য আম্মু বাটা পেঁয়াজটা এখানে দেয়নি। আর রসুন যে বাটাটা দিছে সেটাও পরিমাণে কম, ওই আনুমানিক 1 চা চামচের মতো রসুন বাটা আর 2 চা চামচের মতো জিরা বাটা এরকমের হবে। এটা অ্যাড করে দিয়ে আম্মু এখন আরও একটু ভালোভাবে কষাবে এটা অল্প জালে, অল্প জাল ঠিক না, মাঝারি জালে এটাকে আস্তে আস্তে একটু ভেজে নিবে। তারপর এটার ভিতরে হচ্ছে পানি অ্যাড করবে। এই যে দেখেন আম্মু কিন্তু বেশ খানিকটা সময় নিয়ে খুবই ধৈর্য সহকারে বুড়িটাকে কষায় নিল মশলা দেওয়ার পরে। এখন এর ভিতরে আম্মু হচ্ছে পরিমাণ মতো পানি অ্যাড করে দিবে, এই যে পানি দিয়ে দিচ্ছে।
তো পানিটা দেওয়ার পরে আর কাজ নাই, কাজ যা এটা হচ্ছে কষানো পর্যন্তই। পানি দেওয়ার পরে জাস্ট ঢেকে রাখতে হবে, পানিটা জাল হবে, তারপরে যতটুকু ঝোল ঝোল যে খেতে চাই সে অনুযায়ী রাখবে, অথবা যে মাখা মাখা করবে সে অনুযায়ী, মানে নিজেদের টেস্ট অনুযায়ী আর কি পানির পরিমাণটা দিতে হবে এবং ততটুকু ঝোল রাখতে হবে। অনেকে একটু ঝোল ঝোল খেতে পছন্দ করে নরম করে, তো আমরা হচ্ছে এক এক সময় এক এক রকম খাই আসলে। যখন যে রকমের মন চায়, রুটি দিয়ে যদি খাই বা মুড়ি দিয়ে তখন একটু মাখা মাখা ঝোল ঝোল রান্না করি। কখনো এমনি যদি খেতে চাই তখন একদম ভাজা ভাজা শুকনা শুকনা করি। তো আম্মু হচ্ছে এখানে একটু রসুনটাকে চেক করতেছে যে রসুনের যে কোয়াগুলো দিছিল এগুলো হচ্ছে সিদ্ধ হলো কিনা। পানিটা কিন্তু অনেকটা টেনে আসছে, এই যে দেখেন একদম মাখা মাখা হয়ে গেছে। আবার একদম শুকনো শুকনো করে ফেলেনি আম্মু, হালকা মশলা মশলা ঝোল ঝোল আছে। এখন হচ্ছে এটাকে নামাই নিচ্ছে। এই তো খুবই সাধারণভাবে শুধুমাত্র জিরা বাটা রসুন বাটা আর বাকিটা কাটা মশলা দিয়ে রান্না করে নিল। হয়ে গেছে বুড়ি রান্না শেষ। দেখে কেমন লাগছে জানি না, আপনারা কতটুকু বুঝবেন টেস্ট। খেতে মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে, টেস্টটা দারুণ। আর কালারটা তো দেখেন জাস্ট ওয়াও, একদম টকটকা কালার আসছে। কালার দেখেই লোভ হচ্ছে খাওয়ার জন্য। তো এই তো খুবই সাধারণ বুড়ির যে রান্নার যে রেসিপিটা ছিল, আমার আম্মু নর্মালি এভাবেই করে। সাথে যদি আলু দেয় তো আলুটা জাস্ট অ্যাড করে, বাকি রান্নার প্রসেসিংটা একরকমই, এরকমভাবেই করে। তো কেমন লাগলো জানাবেন অবশ্যই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।